সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেলে বর্তমানে অবস্থান করতেছি, ফার্মের নাম জানো কি দিয়েছিল, ইউনুস ডেইরি ফার্ম। আর এই ফার্মটি পরিচালনা করে থাকে ইউনুস কাকা। উনি মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। তো ওনাদের কাছে বর্তমানে বেশ কিছু গাভী রয়েছে, যা আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে আসছি। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাসুরিয়াতে। তো ওনাদের কাছে বর্তমানে বেশ কিছু গাভী রয়েছে, ফ্রিজিয়ান গাভী আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, শাহিওয়াল আছে। তো যে গাভীগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে আমরা কথা বলবো ইউনুস কাকার সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনার খামারে, জানলাম যে বেশ কিছু নাকি গাভী সংগ্রহ করছেন। জি জি আনিস কয়টা 5-6টা আছে। আচ্ছা, 5-6টা গাভী আছে, একটা প্রেগন্যান্ট আছে আর 5টা দোয়াল আছে। আপনি তো অনেক দিন ধরে এই পেশার সাথে জড়িত। এই দুধ নিয়ে যে কারসাজি হয়, এইটা সেইটা হয়, এটা কিভাবে হয়? মানুষ ওটা কিটা কইলে কি না গেলে ওইটি কথা লয়। আপনি আসবেন, দর্শক আসি আমার বাসায় আসি, দুধ গায়ে নিজে হাত ধোয়া দেখি শুনে নিবি, সতর্ক ভালো হবে, তো ঠকবে না উনি। তাহলে ঠকবে না, সব থেকে ভালো হবে জায়গায় এসে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে হবে। তার সে ঠকবে তাহলে আর গাভীর ভিতরে ঠকাই যায়, দেখি শুনে নিলে তার ঠকবে না। আর মিনিমাম 2-3 দিন দুধ দহন করতে হবে। 2-3 দিন আসি দেখে শুনে নেবে। আচ্ছা, তো আজকে আমরা যে গাভীগুলো দেখাবো এগুলোর সর্বোচ্চ দামটা কত আছে? উপরে 2,60,000 পর্যন্ত আছে আর নিচে 1,35,000 পর্যন্ত আছে। আর দুধটা? দুধ নিচে আসলে 10টাতে 20টা। আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে তো চলুন ওগুলো দর্শকদেরকে দেখাই। দেখেন প্রথমে একটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। দাঁতে কয়টা গাভীটার? 4টি। দাঁতে 4টা। জি। সাথে কি বাচ্চা এটা? বকন বাচ্চা। সাথে বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আছে 18 দিন। বাচ্চার বয়স আজকে 18 দিন হয়েছে। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? আমি এটা 20টা গ্যারান্টি দেবো, যেই লেগ 20টা গ্যারান্টি থাকবে। তো যেহেতু আপনি গ্যারান্টি সহকারে দিবেন, তো দুধ দহন করে যাচাই বাছাই করে তো গ্যারান্টি সহকারে 2 দিন থাকি দেখি শুনে নেবে, সমস্যা নেই। আপনার বাসায় থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন, একটু পিছন থেকে দর্শকদেরকে দেখায়। দর্শক এই সাইড থেকেও দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার? এটা 2,60,000 চাচ্ছি। 2,60,000 টাকা চাওয়া দাম। যারা নাই দর্শক দেখাচ্ছে। আচ্ছা দেখেন, বারবার দেখাই, দর্শক দেখলে বুঝতে পারবেন, বুঝলেন না? দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দামটা চাচ্ছেন 2,60,000 টাকা। আর ধারটা দেখবেন, বুঝলেন, বন্যার ধার দেখছেন, স্যালোর পাইপ দেখছেন, সাইড দিয়ে মানে টানি দিয়ে দর্শক দেখো, বুঝলেন? হ্যাঁ, বানে কোনো ডিস্টার্ব নাই, তাই দেখতে পান দর্শক। আচ্ছা, হ্যাঁ, না বানে কোনো ডিস্টার্ব নাই। ডিস্টার্ব আসবা না না, দর্শক দেখুক, সমস্যা কি? হাতের সাথে পানা দিয়ে দিয়েছেন, দরদাম করে নিতে পারবে। হ্যাঁ ইনশাআল্লাহ। তো এটা আমরা দেখলাম 1 নাম্বার গাভীটা, দেখে শুনে দরদাম করে নিতে পারবে। চাওয়া দাম 2,60,000 টাকা। এটা দেখলাম 1 নাম্বার গাভীটা। তো দর্শক চলুন 2 নাম্বার গাভীটা আপনাদের, তো দর্শক চলুন 2 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। 2 নাম্বার গাভীটা কাকা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। এটা দাঁতে কয়টা? এটা 4 দাঁত। এটা দাঁতে 4টা। দর্শক দুধের ওলানটা দেখতে পাচ্ছেন আপনারা। সাথে কি বাচ্চা এটার? এটা ষাঁড় বাচ্চা। এটার সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স মাস হয়নি, মাসের কাছে গেছে। আচ্ছা, দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? দুধ পাচ্ছেন 15টা। যারা নিবে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে, দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর দেখে শুনে নেওয়াটাই তো ভালো। জি জি, দেখে শুনে নেওয়াটাই ভালো। তো গাভী করে দেখে শুনে নেওয়া ভালো। গাভী বাচ্চা দুইটাই সুস্থ। দামটা রাখছেন কত? এর দাম চাচ্ছে 1,70,000। 1,70,000 টাকা। এটা দেখলাম আমরা 2 নাম্বার গাভীটা। 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। দেখেন এটা দাঁতে কয়টা? এটা 2 দাঁত। দাঁতে 2টা। এটার সাথে কি বাচ্চা? এটা বকন বাচ্চা আছে সাথে। এটার সাথে বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 22 দিন হবে। বাচ্চার বয়স আজকে 22 দিন।
জার্সি বাচ্চা হইছে? জার্সি বাচ্চা, আচ্ছা জার্সি বাচ্চা। আচ্ছা, এটা আল্লাহ পাকের দাম। দুধ পাচ্ছেন কেমন? এটা দুধ 12টা বাচ্চা দিবেন। 12 লিটার দুধ পাচ্ছেন। দামটা কেমন রাখছেন? 1,45,000 চাচ্ছি। 1,45,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ দরদাম করি। দর্শক। 1,45,000 টাকা চাওয়া দাম, আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। এটা দেখলাম আমরা 3 নাম্বার গাভিটা। খুব ঠান্ডা বা তো মা বোন যেই লিখ দোয়া খাতে পারবে, সমস্যা নেই। দর্শক আপনারা 3 নাম্বার গাভিটা দেখলেন। 4 নাম্বার গাভিটা দেখতে পাচ্ছি, এটা জার্সি বা জার্সি। দাঁতে কয়টা গাভিটার? এটা দুই দাঁত। দাঁতে 2টা। দর্শক দাঁতে 2টা গাভিটা দেখতে পাচ্ছেন আপনারা। সাথে কি বাচ্চা এটার? বকন বাচ্চা এটা। সাথে এর সাথে বকন বাচ্চা বাবা, জার্সি বাচ্চা এটা। সাথে বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? এটার বাচ্চা ওই 20-22 দিন হয়েছে বা। 20-22 দিন। কয় নাম্বার বাচ্চা দিছে? এটা প্রথম বাচ্চা দিছে। দুধ পাচ্ছেন কেমন? এটা 10টা বাচ্চা বা দুবেলা। 2 বেলায় 10টা পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার? এটা 1,35,000 চাচ্ছি বা। 1,35,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম। দরদাম করে নিতে পারবে আলোচনা সাথে দরদাম করি। দর্শক। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। 1,35,000 টাকা চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন, এটা দেখলাম 4 নাম্বার গাভিটা। 5 নাম্বার গাভিটা দেখতে পাচ্ছি কাকা আমরা, শায়াল বা। শাহিওয়াল। সাথে কি বাচ্চা এটার? এটা বকন বাচ্চা বা সাথে। সাথে বকন বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? আল্লাহখানে আছে বা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চা বয়সটা 15 দিন বা। 15 দিন। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? দুধাই পাচ্ছে শায়াল তো দুধ গর্জন সবাই যা গ্যারান্টি দেন, আমিও গ্যারান্টি দেবো বা। আসি দেখি শুনে নিলাম। এসে দেখে শুনে নিয়ে যাবে। কয় নাম্বার বাচ্চা দিছে? এটা প্রথম তো বা। দামটা কেমন চাচ্ছেন? এটার দাম 1,60,000 ফিক্সড। 1,60,000 টাকা ফিক্সড। দরদাম করতে পারবে না? ও মোটা আলোচনার সাথে মোটামুটি সম্মান লাগার জন্য 1,000 এদিকে। আচ্ছা, তো এটা দেখলাম আমরা 5 নাম্বার গাভিটা। তো দর্শক চলুন 6 নাম্বার গাভিটা আপনাদেরকে দেখাই। 6 নাম্বার গাভিটা দেখতে পাচ্ছি কাকা আমরা। এটা গাব বা। গাব। প্রেগনেন্ট। কত দিনে প্রেগনেন্ট? এটা 1 মাস টাইম আসবে। 1 মাসের টাইম আছে এখনো। আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে? এটা 2 নম্বর। দাঁতে? দাঁতে 4 দিন। 2 নাম্বার বাচ্চা দিবে, দাঁতে 4টা। দামটা কেমন রাখছেন এটার? এর দামটা আছে 2,25,000। 2,25,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে দরদাম করলে। দর্শক। 2,25,000 টাকা চাওয়া দাম, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো কাকা আজকের সংগ্রহ তো এই পর্যন্তই না? জি। তো যারা গাভী সংগ্রহ করবে দেখে শুনে নিতে পারবে তো? হ্যাঁ অবশ্যই দেখি শুনে নিবি। দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো? টাকা খাওয়ার ব্যবস্থা আমার বাসায় যাবে। আপনার বাসাতেই থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর যারা গাভী সংগ্রহ করবে অবশ্যই দেখে শুনে নিয়ে যেতে পারবে। তো গাভী আপনি যেহেতু কাকা দীর্ঘদিন ধরে এই ব্যবসাটা করে আসতেছেন, বা আপনার তো গ্রামগঞ্জ থেকে কিনেন, হাটে বিক্রি করে থাকেন, তো পাশাপাশি অনলাইনে কয়েকদিন ধরে দিবেন করে দিচ্ছেন। তো আপনি তো অনেক অভিজ্ঞ একজন লোক, তো গাভী কিনতে গেলে কিভাবে কেনাটা উচিত, যেহেতু আপনি গ্রামগঞ্জ থেকে কিনে আনেন? আসি দেখি শুনে নেওয়াটা সতর্ক ভালো, সবচেয়ে ভালো। দেখে শুনে দুধ দহন করে, দেখি শুনে নেওয়া ভালো। নিজের চোখে দুধ দহন করে গাভীটা সুস্থ আছে কিনা, বাচ্চাটা ভালো আছে কিনা, বাচ্চাটা সুস্থ আছে কিনা, সবকিছু দেখে শুনে নেওয়াটাই তো ভালো। গাভী কিনলে বা 4 সাইড বাজা কিনতে হবে, যার কেটে কিনুক। আচ্ছা আচ্ছা, যে কিনতে কিনুক সে, বুঝলেন না? আসি 4 সাইড যা যাই বাজা খেয়ে নিতে হবে, দেখি শুনে নিতে হবে। আচ্ছা আচ্ছা। একটা গরু পাও না থাকতে, একটা গরু বানও নষ্ট থাকতে পারে, একটা বাছুরও নষ্ট থাকতে পারে। তা তো অবশ্যই। অবশ্য না, এটা ক্ষতি থাকতে পারে, সে ক্ষতিটা উনি দেখে নেবে না? হ্যাঁ অবশ্যই দেখে নিতে হবে। তা ক্ষতি যখন ধরা পাবে তখন তো আর নেবে না, নেবে না, তাহলে আসি দেখে শুনে নেলে ভালো নাকি? তা তো অবশ্যই। মোবাইলে যোগাযোগ কিনলি, এখন উনি টাকা লাগা দিলে ব্যাংকের মাধ্যমে, আমি গরু পাঠা দেব, যদি একটা গরু বানি নষ্ট থাকে, একটা পাই ন্যাংরা থাকে, উনি তো ধরতে পারল না, উনি তো টাকা ব্যাংকে লাগা দিয়েছে, ওনার বাসায় গরু চলে গেল, আর ন্যাংরা হয়ে গেল, আর কি করতে হবে? সেজন্য এসে দেখে নেওয়াটা দেখি শুনে লেটা সচেতন ভালো। আচ্ছা আচ্ছা, তো কাকা সুন্দর কথা বললেন, তো আমাদেরকে অনেক সময় দিলেন, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই করলে না বা কি থানা ইস্যুতে